হ্যালো বন্ধুরা, তো আজকে বানাবো আমি আঙ্গুর ফল দিয়ে কিশমিশ রেসিপি। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে আঙ্গুরগুলোকে ধুয়ে নিয়েছি, জল ফুটে গেছে, তার মধ্যে দিয়ে দিয়েছি আঙ্গুর ফলগুলো। আর আঙ্গুর ফলগুলো দেখতে পাচ্ছ উপরে ভেসে উঠেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে ছেঁকে নেব। জল ভালোভাবে